100% কপার ওয়্যার এবং ডাবল বেল বেয়ারিং মেড ইন পাকিস্তান জেনারেল ফ্যান কোম্পানি। এই ফ্যানটা 20 বছর ওয়ারেন্টি থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ট্যাটাসের পক্ষ থেকে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। বিখ্যাত ব্র্যান্ড জিএফসি সিলিং ফ্যান, এটা জিএফসি ভিআইপি, এটা জিএফসি সিগমা, দুইটা মডেলের, দুইটা অনেক সুন্দর মডেল। জিএফসি ভিআইপি দেখেন একদম স্ট্রেট পাখা, একদম অ্যালুমিনিয়াম পাখা এবং সুন্দর ডিজাইন, ব্লেড পাখায় ডিজাইন, এবং দেখেন আপনারা মেড ইন পাকিস্তান জিএফসি জেনারেল ফ্যান কোম্পানি, 100% কপার ওয়্যার, ডাবল ওয়্যারিং এর ফ্যান এবং প্রচুর বাতাস। আসলে জিএফসি ফ্যানের বাতাসের কথা আসলে বলার কিছুই নাই, এটা অনেক অনেক বেটার কোয়ালিটির বাতাস। এবং আরেকটা যে ফ্যানটা হলো জিএফসি সিগমা মডেল, এই সিগমা মডেলটা কিন্তু দেখতে অনেক বেশি রাজকীয়। দেখেন এটা আপনার নাইফ ব্লেডটা নাইফ হওয়ার কারণে এটার থেকেও কিন্তু এটা বাতাস বেশি হবে। এই জিএফসি সিগমা মডেলটা এই জিএফসি ভিআইপির থেকেও বাতাস বেশি হবে। এবং ডিজাইনটার মধ্যে একটু নতুনত্ব আনা হয়েছে, সাইডটা একটু বড় করা হয়েছে, বডিটা একটু বড় করছে। এটা আপনি দেখেন এটাও 100% কপার ওয়্যার এবং ডাবল বেল বেয়ারিং মেড ইন পাকিস্তান জেনারেল ফ্যান কোম্পানি। জেনারেল ফ্যান কোম্পানি জিএফসি কোম্পানির নাম। এটা আপনার কমপ্লিটলি দেওয়া আছে, দেখেন 99.9 কপার ওয়্যার अवेलेबल আমাদের কাছে আছে। এবং জিএফসি ভিআইপি দুইটা মডেল, সিগমা মডেল এবং জিএফসি ভিআইপি মডেল। এটার কারুকার্য হচ্ছে এটা নাইফ ব্লেড এবং সাউন্ডলেস এবং প্রচুর বাতাস। দুটোটা ফ্যানেরই কিন্তু ভালো বাতাস হবে, দুটোটা ফ্যানই কিন্তু অনেক বেটার কোয়ালিটির ফ্যান। ভিউয়ার্স, এই ফ্যানগুলি আসলে দেখেন আপনারা, আমি আরেকটু দেখাই দিয়েছি আপনাকে। এটা কিন্তু বাংলাদেশের শুভ এন্টারপ্রাইজ কিন্তু সোল ডিস্ট্রিবিউটর, সেটা পাকিস্তানি একটা কোম্পানি। এটা হলো আপনার 62674, এটা হচ্ছে ট্রেডমার্ক। এটা আসলে এটা ট্রেডমার্ক, এটা বিএসটি করা আছে বাংলাদেশ থেকে। এবং এটা কিন্তু আইএসও 9091 সার্টিফিকেট কোম্পানি। জিএফসি কিন্তু অনেক পুরনো একটা কোম্পানি বাংলাদেশে। আমি আসলে 1954 সাল থেকে এই ফ্যানটা কিন্তু বাংলাদেশে সারা ওয়ার্ল্ডে চলতেছে। তো পাকিস্তানের পুরনো একটা কোম্পানি। জিএফসি ফ্যানটা আসলে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সিগমা মডেলটা আসলে সবসময় থাকে না, ভিআইপি মডেলটা মোটামুটি সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। তো ভিউয়ার্স, আপনাদের যেই ফ্যানটাই লাগুক, এই দুটো ফ্যান আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এই ফ্যানটা কিনতে চাইলে আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে স্টারস ইলেকট্রনিক্স, 409 নিউ মার্কেট, ঢাকা। আপনারা চাইলে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি এবং হোম ডেলিভারি করি। ঢাকার ভিতরে আমরা ক্যাশ অন ডেলিভারি করি, ঢাকার বাইরে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের পছন্দ মতো যে কোনো ট্রান্সপোর্টে আমরা পৌঁছে দেবো আপনার ঠিকানায়। ভিউয়ার্স, আপনাদের বাসায় ঠিকানায় পৌঁছে দেওয়া পর্যন্ত ফ্যানটা দায়িত্ব আমাদের। ভিআইপি ফ্যানটা অনেক বেটার কোয়ালিটির ফ্যান, লং টাইম চলতেছে এই ফ্যানটা বাংলাদেশে। পাকিস্তানি এই ফ্যানটা বাংলাদেশে লং টাইম চলতেছে। এই ফ্যানটা আমরা আমাদের স্টারটের পক্ষ থেকে এই ফ্যানটা 20 বছর ওয়ারেন্টি থাকবে। কোনো সমস্যা হলে 20 বছর ফ্রি সার্ভিস করে দেবে স্টারটেস ইলেকট্রনিক্স আপনাদেরকে। স্টারটেস ইলেকট্রনিক্স বরাবরই আপনাদেরকে আপডেট প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে। আপনারা আমাদের সাথে সবসময় থাকেন, এই কারণে আমরা সবসময় পারি আপনাদেরকে সবসময় আপডেট প্রোডাক্ট দেওয়ার জন্য এবং কম প্রাইসে আমরা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। ভিউয়ার্স, এই ফ্যান দুইটারও আমরা আসলে কম প্রাইস দেওয়ার চেষ্টা করব। আমরা স্টারটেস ইলেকট্রনিক্স সবসময় বেশি সেল করে কম প্রাইস দেয়। সিগমা যে মডেলটা আছে ভিউয়ার্স, এই ফ্যানটার প্রাইস দেবো 5800 টাকা। ভিউয়ার্স, 5800 টাকা। আর জিএফসি ভিআইপি যে ফ্যানটা আছে অরিজিনাল পাকিস্তানি জিএফসি ভিআইপি পড়বে 5500 টাকা। ভিউয়ার্স, দুটো ফ্যানেরই আমরা যে প্রাইস দিছি ইনশাআল্লাহ এটা আপনাদের আয়ত্তের ভিতরেই আছে। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।